নমস্কার, নকশি কথা থেকে আমি মালতী কাঠফর্মা। আজকেও একটা কাঁথার ভিডিও নিয়ে এসেছি। গাছি বাই গাছি তসরের উপরে দেখাবো। সুন্দর কাজ হয়ে এসছে, সেইগুলোই আজকে দেখাবো। আশা করি সবার খুব ভালো লাগবে। প্রথম যে শাড়িটা দেখাচ্ছি সেটা একটা ডাইয়ের মধ্যে, খুব সুন্দর ডাই কালারটা, মানে বর্ডার আঁচল ব্লুর সাথে ব্রাউন, আর বডিটা হচ্ছে গোল্ডেন ইয়েলো। প্রত্যেকটা শাড়ি সিলমার্ক সার্টিফাইড। এগুলো কিন্তু প্রত্যেকটা তসরই রঘুনাথপুর তসর, গাছি বাই গাছি তসর। এটা আসছে পাল্লা পোর্শন। দেখুন পাল্লার কাজটা দেখুন, আর কি দুর্দান্ত হয়েছে শাড়িটা। দেখুন কালার কম্বিনেশনটাও দুর্দান্ত। দেখতে অপূর্ব হয়েছে শাড়িটা, অপূর্ব। কাজ বলুন, কালার বলুন, সব কিছু সুন্দর হয়েছে শাড়িটা। দেখুন অদ্ভুত কালারটা সুন্দর এসছে, দেখতে দুর্দান্ত। দুর্দান্ত লাগছে। দেখুন শাড়ির লুকটা একটু দেখুন। অপূর্ব দেখতে। আর এটা আসছে ব্লাউজ পিস। দেখুন ব্লাউজ পিসের কালারটা হচ্ছে ব্রাউন কালার। রেঞ্জ হচ্ছে 12,000। এটা একটা হ্যান্ড পেন্টিং, তার উপরে কাঁথা। হ্যান্ড পেন্টিং উইথ কাঁথা। দেখুন খুব সুন্দর করে হ্যান্ড পেন্টিংটা হয়েছে, তার উপরে একদম সূক্ষ্ম কাঁথা হয়েছে, পুরোটাই গুড়ি কাঁথা। এটা আসছে পাল্লা পোর্শন। কাজগুলো দেখাচ্ছি, একটু ধরে ধরে দেখানোর চেষ্টা করছি যাতে কাজটা বুঝতে পারেন, কারণ পুরোটাই হ্যান্ড পেন্টিং এর ওপরে কিন্তু কাঁথা করা আছে। এটা আসছে বডি পোর্শন। দেখুন দুর্দান্ত কাজ হয়েছে, দেখতেও ভীষণই সুন্দর। এটা আসছে পুরো শাড়ির লুকটা। পুরো শাড়ি জুড়েই কাজটা আছে, পুরো হ্যান্ড পেন্টিং এর ওপরেই কাজটা করা আছে।
এটা আসছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের কালারটা আসছে পিস্তা গ্রিন, রেঞ্জ হচ্ছে 11,000। এটাও দেখুন খুব সুন্দর একটা শাড়ি, বর্ডার আঁচলটাকে একদম এন্ডে একটু রেড কালারটা রাখা হয়েছে, তারপরে বর্ডার আঁচল আর বর্ডার ভার্জিন কালারটাকে রাখা হয়েছে, আর বডিটাকে একদম পুরো কলমকারি করা হয়েছে। তারপরে কাঁথাটা কিভাবে হয়েছে দেখুন। এটা আসছে পাল্লা পোর্শন। প্রত্যেকটা শাড়ি দেখুন একদম নতুনত্ব। এবার এটা আসছে বডি পোর্শন। দেখুন দুদিকে ভার্জিন কালারের উপরে একদম বর্ডারটা রয়েছে, পুরো কাঁথা কাজ রয়েছে, খুব সুন্দর করে কাঁথার কাজটা। আর এখানে যে কলমকারিটা রয়েছে, কলমকারির উপরে কিন্তু পুরো এই যে আউটলাইন, চারিপাশে যে আউটলাইনটা রয়েছে, পুরো আউটলাইন ধরে মানে চারিপাশটাতেই কিন্তু আউটলাইন কাঁথা আছে, পুরো শাড়িটা জুড়ে কিন্তু কোথাও কিন্তু ফাঁকা নেই। প্রত্যেকটা এই যে ফুল লতা পাতা যাই আছে, প্রত্যেকটা কিন্তু কাঁথার কাজ আছে। ভীষণ সুন্দর দেখতে হয়েছে শাড়িটা। দেখুন পুরো শাড়ির লুকটা দেখুন, কি অসম্ভব মানে সুন্দর শাড়ির কাজটা হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। একদম অন্যরকম শাড়ি। আর এটা আসছে ব্লাউজ পিস। এটা রেঞ্জ হচ্ছে 13,000। খুব সূক্ষ্ম কাজ কিন্তু। এটা একটা মিক্স অ্যান্ড ম্যাচের শাড়ি। দেখুন দেখুন এটা আসছে পাল্লা, পাল্লা বর্ডার অ্যান্ড ব্লাউজ পিস ল্যাভেন্ডার কালার, তার উপরে কাজটা হয়েছে, অদ্ভুত সুন্দর কাজটা হয়েছে দেখুন। আর এটা আসছে বডি পোর্শন। দেখুন খুব সুন্দর একটা এটা স্কিনের প্রিন্টটা হয়েছে, তার উপরে পুরোটাই কাঁথা হয়েছে। এই কালারটা যেটা ল্যাভেন্ডার কালারে থ্রেড কালারটা দিয়েই কিন্তু এই যে আউটলাইনগুলো রয়েছে, পুরো শাড়ি জুড়েই কাজটা হয়েছে।
একদম অন্যরকম দেখতে শাড়িটা। দেখুন পুরো শাড়ির লুকটা দেখুন, অসম্ভব সুন্দর শাড়িটা। এটা আসছে ব্লাউজ পিস, রেঞ্জ হচ্ছে 10,500। আবার একটা ভার্জিন কালারের উপরে দেখাচ্ছি, পিঙ্ক অ্যান্ড গ্রে, একটু রানি রানি পিঙ্ক থ্রেড কালারটা অ্যান্ড গ্রে দুটো কালার দিয়ে কাজটা হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর কাজ। একদম জমাট ভরাট যে কাজগুলো হয় সেই কাজগুলো হয়েছে দেখুন। দেখুন এবার আসছে বডি পোর্শনটা, দেখুন কি অসম্ভব সুন্দর কাজটা হয়েছে। এগুলো মনে হচ্ছে যেন অ্যাপ্লিক করে বসানো, একদম এত সুন্দর কাজটা হয়েছে। পুরো শাড়ি জুড়ে কাজটা একবার দেখুন। দেখুন পুরো শাড়ির লুকটা দেখুন, দুর্দান্ত কাজ হয়েছে। অল ওভার শাড়ি কাজ, কতটা কাজ দেখুন আর কি পরিমাণে কাজটা হয়েছে, সুন্দর জমাট কাজ, একদম যাকে বলে কশিদা কাঁথা। আর এটা আসছে ব্লাউজ পিস, রেঞ্জ হচ্ছে 13,000। এটা একটা সুন্দর ডায়ের মধ্যে গুজরাটি দেখাচ্ছি, ভীষণ কালারফুল। দেখুন এটা আসছে পাল্লা পোর্শন, পাল্লা অ্যান্ড ব্লাউজ পিস দেখুন, পার্পল কালার। তার উপরে ঘন করে জমাট করে কাঁথা মানে গুজরাটি স্টিচ। আর এটা আসছে বডি পোর্শন, দেখুন দুর্দান্ত লাগছে শাড়িটা। দেখুন উপরের দিকে একটা ছোট বর্ডার রয়েছে, আর নিচের দেখুন বর্ডারটা দুটো বর্ডার আছে, এখানে একটা বর্ডার আছে, আবার এখানে খুব সুন্দর একটা কলকা যাচ্ছে, আর পুরোটা বডিতে ঘন বুটি।
আর দুটো দেখুন স্প্রে ডাই করা হয়েছে, খুব সুন্দর লাগছে। মানে ম্যাজেন্টা অ্যান্ড পার্পেল দুটো কালার দিয়ে ডাইটা হয়েছে। দুর্দান্ত হয়েছে শাড়িটা, ভীষণই সুন্দর লাগছে। দেখুন শাড়ির লুকটা দেখুন, কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে। এটা আসছে ব্লাউজ পিস, এটা পার্পেল কালারের উপরে, রেঞ্জ হচ্ছে 13,000। আজকে শাড়ি দেখানো এখানেই শেষ করলাম। তো যাদেরই শাড়ি পছন্দ হবে একটু স্ক্রিনশট দিয়ে বুকিং করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।